আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। বুয়েট প্রশ্ন ব্যাংক সলিউশন সিরিজের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আমরা অ্যাজ ইউজুয়াল প্রশ্ন পড়াতে শুরু করছি। তো প্রশ্ন দেখতে পাচ্ছ, ভূমি হতে 1 মিটার উচ্চতায় অবস্থিত একটি পানির কল। তাহলে এই যে পানির কল যেটা আছে, এই কলটার উচ্চতা ভূমি হতে 1 মিটার। তাহলে আমি এই উচ্চতাটা বলছি 1 মিটার। এরপরের অংশে দেখি আমরা, এরপরের অংশে বলা আছে প্রথম ফোঁটা যখন ভূমিতে পড়ে, অর্থাৎ প্রথম কোনো একটা ফোঁটা ধরো অলরেডি ভূমিতে পড়ে গেছে, আমি ধরে নিলাম এই ফোঁটাটা অলরেডি ভূমিতে পড়ে গেছে, তখন তৃতীয় ফোঁটা কলের মুখ হতে বেরিয়ে আসে। তাহলে তৃতীয় কোনো ফোঁটা কলের মুখ থেকে জাস্ট বের হচ্ছে। এই অবস্থায় ভূমি হতে দ্বিতীয় ফোঁটার উচ্চতা কত? তাহলে অবশ্যই প্রথম এবং তৃতীয় ফোঁটার মাঝখানে দ্বিতীয় ফোঁটা থাকবে। তা আমি ধরে নিলাম দ্বিতীয় ফোঁটার অবস্থান এইটা। এখন খেয়াল করো, আমাকে এই যে উচ্চতা ভূমি হতে এই উচ্চতাটা আমাকে বের করতে হবে। এই উচ্চতাকে আমি বললাম এইচ। আমি যদি চিন্তা করি প্রথম ফোঁটা এখনো বের হয়নি, তাহলে তৃতীয় যে ফোঁটাটা সেই ফোঁটার অবস্থান কিন্তু এখন এই কলের মুখে। তাহলে এই কলের মুখ থেকে পড়ে ভূমিতে চলে আসছে, তার মানে সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? সে দূরত্ব অতিক্রম করেছে x1 পরিমাণ। আমি ধরে নিলাম এই x1 ইকুয়ালস হবে অবশ্যই তাহলে 1 মিটার। আর দ্বিতীয় ফোঁটা যতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেই দূরত্ব আমি ধরে নিলাম x2। এখন x1 এর করেসপন্ডিং যে সময়, সেই সময়কে আমি বললাম t1, এবং x2 এর যে করেসপন্ডিং সময় সেই সময়টাকে আমি বললাম t2। প্রথম ফোঁটা, দ্বিতীয় ফোঁটা এবং তৃতীয় ফোঁটা নির্দিষ্ট সময় পর পর পড়ছে, অর্থাৎ যদি প্রথম ফোঁটা 5 সেকেন্ডে পড়ে, তাহলে দ্বিতীয় ফোঁটা 2.5 সেকেন্ড ধরে পড়ছে, প্রথম ফোঁটা 0 সেকেন্ড ধরে পড়ছে। তার মানে আমি বলতে পারবো যে দ্বিতীয় ক্ষেত্রে t2 এটা হবে t1 এর অর্ধেক সময়ের জন্য। আমরা পড়ন্ত বস্তুর সূত্র থেকে পড়ে এসেছি h is proportional to t স্কয়ার। যে কোনো সময়ে মুক্তভাবে পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে এখানে আমরা দুইটা দূরত্ব, দুইটা পড়ন্ত বস্তুর দূরত্ব ধরেছি x1 এবং x2। তাহলে x1 is proportional to t1 স্কয়ার এবং x2 is proportional to t2 স্কয়ার। আমরা এটা লিখতে পারি x1 is proportional to t1 স্কয়ার এবং x2 ইকুয়ালস আমরা লিখতে পারি t2 স্কয়ার। এখান থেকে আমরা লিখতে পারি x2 ওভার x1 is equals t2 স্কয়ার ওভার t1 স্কয়ার। এখন দেখো অলরেডি আমরা কিন্তু এখানে একটা রিলেশন এস্টাবলিশ করেছি যে t2 টা হবে t1 এর অর্ধেক। এখান থেকে আমরা লিখতে পারি x2 নিচে x1 ইকুয়ালস t2 স্কয়ার ওভার 2t এটার উপর স্কয়ার। তাহলে এইখান থেকে আমরা x2 ওভার x1 ইকুয়ালস আমরা লিখতে পারি 1 ওভার 4। x2 ইকুয়ালস লিখতে পারি x1 ওভার 4 অথবা 1 ওভার 4 এত মিটার। আমাকে বের করতে হবে এই উচ্চতা, কিন্তু আমি বের করেছি এই অংশটুকু। তাহলে আমি যদি এই টোটাল দূরত্ব থেকে x2 টা বাদ দিই, এই 1 মিটার থেকে যদি আমি x2 টা বাদ দিই, তাহলেই আমি আমার ডিজায়ার্ড উচ্চতা পেয়ে যাব। এখান থেকে আমি লিখতে পারি যে h is equals 1 minus x2 অথবা 1 minus 1 over 4 equals 3 over 4 মিটার। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। তোমাদের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে। সবাই ভালো মতো পড়াশোনা করো। সবার জন্য শুভকামনা।